ছোট্ট পাখির বাচ্চা গাইস বাসা থেকে পড়ে গেছিল। এটাকে আবার তার বাসায় তার মায়ের কাছে ফিরিয়ে দেব। আমি সেদিন বাড়িতে ফ্রি হ্যান্ড করছিলাম, হঠাৎ করে দেখলাম এই পাখি দুটো এই গাছটার ভেতর ঢুকছে। ভাবলাম গিয়ে দেখি তো কি আছে ওই গাছটার ভেতর। আরে বাচ্চা দিয়েছে। আচ্ছা, এখানে ক্যামেরাটা লাগিয়ে দিই, তারপর দেখা যাক কি হয়। তো গাইজ ক্যামেরাটা লাগাচ্ছি। ভিডিওটা তোমরা একদম শেষ পর্যন্ত দেখবে, কারণ তোমাদের জন্য এটা বানানো। গাইজ ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কিন্তু আজকে বড় টুইস্ট, এর থেকেও বড় টুইস্ট কিন্তু ওয়েট করছে। দেখো। কিছুদিন আগে দেখিয়েছিলাম, এখন দেখুন বাচ্চাগুলো বড় হয়ে গেছে, আর চোখও ফুটে গেছে, গায়ে হালকা হালকা লোম বেরিয়েছে। এখন আর উঠছে না, ঘাম বেড়ে গেছে। এ পুচকে পুচকে। এই দেখো গাছে বসে আছে, উঠতেও পেরে গেছে হালকা হালকা। দেখছে আবার। কো এই রে। এই ওখানে আবার উড়ে চলে গেল, দাঁড়া। ওয়েট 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 ওয়েট। আস্তে। এই দেখো শুনটু। এই ঢুকে যাবে গো।
বাসায় ঢুকে হয়ে গেছে এইদিকে বাসাটা বাসা তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ছোট করে কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা করার জন্য কিন্তু অনেকটা সময় আমাকে মানে বসে থাকতে হয়েছে লাগিয়ে ক্যামেরা, বিকজ কখন খাওয়াতে আসে কখন চলে যায়, তো সেই জিনিসগুলো তো একটু কষ্ট হয়েছে। তো ঠিক আছে, তোমাদের জন্যই করেছি এগুলো, তোমরাই তো আমাদের কাছে সব। তো ঠিক আছে, কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, একটা কথা, যে গাছপালাগুলো কিন্তু কেটো না, এরা মানে এদের বাড়ি তো, আমাদের তো বাড়ি রয়েছে, এদের তো বাড়ি এটাই, তো একটু এগুলো মেনটেন করো, একটু গাছ লাগিও, ঠিক আছে? ভালোবেসো। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো আকর্ষণ নিয়ে। হাই গাইস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ঘরে আছো। এরপরে যে ইন্টারেস্টিং ভিডিওটা নিয়ে আমরা আসতে চলেছি সেটা হচ্ছে এইটা।